আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে বন্ধুরা স্বাগতম। ফ্রেন্ডস, আজকে দেখাবো আরএফএলের বিভিন্ন ধরনের ছোট ছোট টয়েস দেখাবো। তো এই ভিডিওর মাধ্যমে বেবিদের ছোট ছোট টয়েসগুলো দেখাবো। এখানে বিভিন্ন ধরনের খেলনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো নিয়ে কিন্তু কথা বলবো বন্ধুরা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আরএফএলের প্রোডাক্ট। এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আরএফএল প্লাস্টিকের। তো ফ্রেন্ডস দেখেন, এখানে অনেক ধরনের কালেকশনই রয়েছে। এগুলো আরএফএলের কিন্তু ছোট ছোট প্রোডাক্টগুলোর ভিতরে এগুলো। তো এগুলো নিয়ে কিন্তু কথা বলবো বন্ধুরা। তো যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন, এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সেট বেবিদের জন্য। আরএফএলের প্লে টাইমের কিন্তু এই সেটটা প্রাইস হচ্ছে 320 টাকা। এটা কিন্তু অ্যানিমাল সেট বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 320 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। এটা একটা সেট। তো এরকম বিভিন্ন ধরনের সেট রয়েছে। এর ভিতরে যদি আমি দেখাই আপনাদেরকে, এখানে রয়েছে খুবই সুন্দর একটা সেট। এটা হচ্ছে ব্লক, জুনিয়র ব্লক, 200 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। এখানে অনেকগুলো ব্লক রয়েছে এবং এটা কিন্তু প্লে টাইমের, আরএফএলের প্লে টাইমের কিন্তু এই প্রোডাক্টগুলো। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার যদি এটা প্রয়োজন হয় 200 টাকা দিয়ে এটা নিতে পারেন। এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই টয়েস। আমি আরও বেশ কিছু কালেকশন রয়েছে, এক নজরে শুধু জাস্ট দেখাবো। এখানে ম্যাজিক স্লেট রয়েছে বন্ধুরা, ম্যাজিক স্লেট। এটাতে 4 থেকে 5 ধরনের কালার হবে। এখানে লিখলে 4 থেকে 5 ধরনের কিন্তু কালার আসবে। এটার যদি রেগুলার প্রাইসটা বন্ধুরা আমি বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 275 টাকা। এখানে স্টিকারে এমআরপি রয়েছে 275 টাকা। তো এটাও আরএফএলের। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি যদি আমি এখানে দেখতে পাচ্ছেন ব্লক রয়েছে এবং এটাও 200 টাকা হচ্ছে প্রাইস। একটা সেট, পুরো সেটের দাম হচ্ছে 200 টাকা। তো এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে আরও দেখাই, এখানে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভেজিটেবল সেট, কিন্তু 220 টাকা হচ্ছে প্রাইস। এখান থেকে পাবেন 10% ডিসকাউন্ট, মাত্র 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর কম ফ্রেন্ডস 175 টাকা। এটা হচ্ছে মাস্ক, এলইডি মাস্ক। এটাতে হচ্ছে লাইটিং সিস্টেম হবে বন্ধুরা, ব্যাটারি আছে, এটা রাতের বেলা কিন্তু লাইট জ্বলবে। এখানে বেবিদের গাড়িগুলো রয়েছে বন্ধুরা, দেখাবো আমি আপনাদেরকে। এই যে সুন্দর সুন্দর গাড়িগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর ট্রাক গাড়ি। এগুলো আরএফএলের, প্রত্যেকটা কিন্তু আরএফএলের। প্রাইস হচ্ছে 150 টাকা অনলি, 150 টাকা অনলি প্রাইস। জিজো গাড়ি, জিজো ট্রাক, এগুলো 150 টাকা মাত্র দাম। তো নিতে পারেন কিন্তু আপনি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাজেল সেট। এটা খুব সুন্দর একটা সেট, 150 টাকা হচ্ছে প্রাইস। দেখেন অনেক সুন্দর। তো এর পাশাপাশি যদি আমি আরও কিছু প্রোডাক্ট আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাট বল সেট রয়েছে। ব্যাট বল মানে ক্রিকেট সেট আছে এখানে। ক্রিকেট সেটটা যদি আমি কথা বলি এটা নিয়ে, দেখেন অনেক সুন্দর একটা প্লে টাইমের প্রোডাক্ট আরএফএলের। তো এর সঙ্গে একটা বল পাবেন, একটা ব্যাট পেয়ে যাবেন কিন্তু। তো আমি প্রাইসটা দেখাচ্ছি আপনাদেরকে। ফ্রেন্ডস, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এমআরপি রয়েছে 100 টাকা, অনলি 100 টাকায় আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। এই সেটটা, একটা বল একটা ব্যাট, কালার আছে কিন্তু, যেটা পছন্দ আপনি এখান থেকে সেটা নিতে পারেন। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি দেখাবো আমি এখানে ড্রাগ আছে, মানে হাঁস আছে কিন্তু। এই হাঁসের সেটটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ছোটো ছোটো সোনামণিদের জন্য কিন্তু এই সেটটা নিতে পারেন। এটার প্রাইসটা যদি বলি মাত্র 120 টাকা, 120 টাকা অনলি। এখানে 3টা রয়েছে ছোট ছোট হাঁস, হাঁসের বাচ্চা, আর এবং এর সঙ্গে রয়েছে আপনার হাঁসটা। এবং এখানে আরও রয়েছে মাছ সেট, বিভিন্ন ধরনের সেটগুলো আছে। এগুলোর প্রাইস 120 টাকা। আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন এখান থেকে। ফ্রেন্ডস, এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই, বড় হাঁস আছে কিন্তু এখানে। হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা হাঁস। তো এটার রেগুলার প্রাইস যেটা সেটাই বলে দিচ্ছি বন্ধুরা, 140 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। 10% ছাড় পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের রেগুলার প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেটিক ফ্রেন্ডস নাম্বারগুলো। এখানে বিভিন্ন ধরনের ABCD বাচ্চাদের লেখাপড়ার কাজে লাগবে। এটা আরএফএলের প্রোডাক্ট, ম্যাগনেটিক চুম্বক কিন্তু এটা।
মানে লেটার চুম্বকের লেটার। এটা কিন্তু 300 টাকা হচ্ছে প্রাইস, 300 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। এর ভিতরে রয়েছে কিন্তু প্রোডাক্টগুলো আর কি, এটা কিন্তু খুলে দেখাইলাম না বন্ধুরা। ফ্রেন্ডস এর পাশাপাশি যদি দেখাই আমি, এখানে ব্লক রয়েছে, এটা আপনি নিতে পারেন। প্রাইস খুব বেশি না, 220 টাকা মাত্র। ফ্রেন্ডস এখানে আরও কিছু কাঠের ব্যাট রয়েছে, আমি ব্যাটগুলো রয়েছে, ব্যাট বল সব কিছুই রয়েছে এখানে। বাচ্চাদের ঝুনঝুনি রয়েছে, কিন্তু আপনি কিন্তু এগুলো চাইলে নিতে পারেন। কিন্তু ঝুনঝুনির প্রাইস হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকার বিনিময়ে একটা ঝুনঝুনি পেয়ে যাবেন। তো ছোটো ছোটো বাচ্চাদের আরও কিছু বল কালেকশন রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফ্রেন্ডস এই টয়েসগুলো কিন্তু আপনি আরএফএলের, বাংলাদেশের যে কোনো আরএফএল এক্সক্লুসিভ শোরুমে পাবেন এবং আমাদের কাছ থেকে নিতে পারেন। ছোটো ছোটো এই টয়েসগুলো আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, চাইলে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের যেটা দাম সেটাই আমরা কিন্তু নেব, 1 টাকাও কিন্তু আমরা বেশি নেব না বন্ধুরা। এখানে যে বলগুলো দেখতে পাচ্ছেন, এই বলগুলো কিন্তু 12 পিসের, মানে একটা ঝোলাতে রয়েছে 12 পিস। যাই হোক, এটার প্রত্যেকটার দাম যেটা আমি সেটাই বলে দিচ্ছি। প্রত্যেকটা কেনা পড়বে 10 টাকা করে, পার পিস 10 টাকা করে মাত্র। যত পিস আপনি নিতে পারেন, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। তো এখানে আরও অনেক ধরনের খেলনাই রয়েছে বন্ধুরা, ঝুনঝুনি আছে 50 টাকা দামের, এখানে ভেকু গাড়িগুলো আছে। তো বিভিন্ন ধরনের কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন টয়েসগুলো। আমি শুধু জাস্ট এক নজরে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে বন্ধুরা, এই জন্য আমি কিন্তু বিস্তারিত আলোচনা করতেছি না আপনাদের সামনে। হ্যাঁ, এখানে আরও অনেক ধরনের টয়েসগুলো আছে, এগুলো প্রত্যেকটা আরএফএলের টয়েস। এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু সারা দেশে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা কিন্তু সারা দেশে কিন্তু প্রোডাক্টগুলো পাঠাবো, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু পাঠাবো। তো ফ্রেন্ডস যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারেন, এখান থেকে যেটা পছন্দ হবে সেটাই নিতে পারেন। এই ব্যাট বলের একটা সেট, একটা ব্যাট থাকবে, একটা বল থাকবে। আমি আবারও দেখাচ্ছি, মাত্র 100 টাকা দাম। এই সেটটার দাম হচ্ছে মাত্র 100 টাকা বন্ধুরা। দেখেন বাচ্চাদের জন্য খুবই সুন্দর আরএফএলের প্রোডাক্ট। এটা কিন্তু প্লাস্টিকের ব্যাট, ক্লিয়ার করলাম, প্লাস্টিকের ব্যাট। তো এই হাঁস সেটগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন বন্ধুরা অনেক সুন্দর। আপনি যদি সশরীরে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না, হাঁসটা কিন্তু এরকম হবে। এটা আরএফএলের প্লে টাইমে, এটা বাচ্চারা কিন্তু মুখে নিলেও কোনো সমস্যা নেই, কারণ এটাতে আবার বাঁশি আছে বন্ধুরা, দেখেন সাউন্ড করবে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, বাঁশি আছে। এটার প্রাইসটা যদি বলি, 140 টাকা হচ্ছে বড় হাঁসটার প্রাইস, 140 টাকা হচ্ছে বড় হাঁসটার প্রাইস। আর এখানে যে ছোট হাঁসগুলো রয়েছে এগুলোতেও কিন্তু বাঁশি আছে বন্ধুরা, আমি যদি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সাউন্ড করবে। তো এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এখানে 3টা ছোটো হাঁস এবং একটা বড় হাঁস রয়েছে। মাছেরও কিন্তু মনে হয়, হ্যাঁ মাছেরও বাঁশি আছে বন্ধুরা, মাছের সেটটা নিতে পারেন। এটার প্রাইস বন্ধুরা যেটা রয়েছে সেটা হচ্ছে 110 টাকা রয়েছে, 110 টাকায় আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যেটা আপনার প্রয়োজন বাচ্চার জন্য আপনি সেটাই নিতে পারেন। এগুলো প্রত্যেকটা আরএফএল প্লাস্টিকের প্রোডাক্ট, এগুলো অনেক সুন্দর, অনেক ভালো, আপনি চাইলে নিতে পারেন। হ্যাঁ, এখানে অনেক ধরনের প্রোডাক্টই কিন্তু আমি দেখাইলাম বন্ধুরা। তো ফ্রেন্ডস ভিডিও বড় করবো না, যাবার আগে আবার বলবো, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যেটা আপনার পছন্দ হয়েছে আপনারা আমাদেরকে জানান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে জানান, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। তবে একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে আপনাদের পোষাবে। এখান থেকে আপনি যেটা চান সেটাই কিন্তু আমরা দিতে পারবো। অবশ্যই জানাবেন, আমরা কিন্তু আপনাদের অপেক্ষায় থাকলাম বন্ধুরা। তো ফ্রেন্ডস ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।